হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদে আমি অনেক বেশি ভালো আছি। তো আজকের ওয়েদারটা দেখুন, মানে কি সুন্দর একটা ওয়েদার, বলে বোঝানোর মতো না। মানে এমন এক জায়গায় যাচ্ছি, এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে। তো আপনারা শুধু ওয়েদারটা দেখুন আর মানে প্রকৃতির ছোঁয়াটা দেখুন। প্রকৃতি যে এতটা সুন্দর হতে পারে, মানে কি বলবো। দেখুন, যেদিকে দুই চোখ যাবে সেদিকেই শুধু মানে সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ। কি একটা অবস্থা দেখছেন, কি জোস একটা জায়গা। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি ফলো দিয়ে দেবেন। আমার সাথে থাকুন আর নিত্য নতুন ভিডিও দেখবেন। ওকে, বাই বাই, টাটা।